শীতের ঠান্ডায় নাক বন্ধ, হাঁচি আর অ্যালার্জিতে জীবন কি অতিষ্ঠ? ওষুধ খেয়েও রেজাল্ট পাচ্ছেন না? তবে আজই ট্রাই করুন রাইনাইটিস লেজার থেরাপি ডিভাইস। এর অ্যাডভান্সড সফট রেড লেজার টেকনোলজি কোনো ওষুধ ছাড়াই নাকের ভেতরের প্রদাহ কমিয়ে দেয় নিমেষেই। কোনো কেমিক্যাল নেই, কোনো ব্যথা নেই। দিনে মাত্র কয়েক মিনিট ব্যবহার করলেই শ্বাস নেওয়া হবে একদম ইজি। ঘরে বসে পান অ্যালার্জির স্মার্ট ট্রিটমেন্ট। রাইনাইটিস ও অ্যালার্জিকে গুড বাই জানিয়ে ফিরে পান আরামদায়ক নিঃশ্বাস। দেরি না করে এখনই নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করে ফেলুন।